আসুন দেখে নিই কিভাবে আমরা টাইপিং স্পিড চেক করব। প্রথমে আপনার পিসি বা মোবাইলের ব্রাউজার ওপেন করে ভিজিট করুন typingtest.com ওয়েবসাইটটিতে। শুরুতে আপনি কত মিনিটের টাইপিং টেস্ট করতে চান সেটা সিলেক্ট করুন। শুরুতে আমরা দেখব 1 মিনিটে আমাদের টাইপিং স্পিড কেমন আসে। সাথে দেখুন কয়েকটি ডিফিকাল্টি লেভেল দেওয়া আছে, ইজি, মিডিয়াম এবং হার্ড। আপনার সুবিধা মতো যে কোনো একটা নিতে পারবেন। তারপর স্টার্ট টেস্ট বাটনে ক্লিক করলে টেস্টের জন্য টেক্সট ফিল্ড সামনে আসবে। এখানেও মোড সিলেক্ট করে টাইপিং এর লেভেল চেঞ্জ করে নিতে পারবেন। তো আমরা লেখা শুরু করার সাথে সাথেই উপরের বামে দেখুন টাইম কাউন্ট শুরু হবে। লেখা শেষ হলে রেজাল্ট দেখা বাটনে ক্লিক করলে টাইপিং টেস্টের রেজাল্ট আমাদের সামনে চলে আসবে। আমি 37টি শব্দ লিখতে পেরেছি 1 মিনিটে, যার মধ্যে একটি ভুল শব্দ টাইপ করার কারণে একুরেসি 97% দেখাচ্ছে। তো এই ওয়েবসাইটটিতে টাইপিং স্পিড চেক করার পাশাপাশি টাইপিং শেখার স্পিড বাড়ানোর জন্য বিভিন্ন অপশন দেওয়া আছে। আপনারা সেগুলো অবশ্যই ট্রাই করে দেখবেন ধাপে ধাপে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে, ফলো করে, শেয়ার করতে ভুলবেন না। থ্যাংক ইউ।